নমস্কার। আমরা সবাই জানি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার স্টেট ভিজিটে গিয়েছেন এবং সেখানে আমেরিকার এবং ভারতের কোম্পানিগুলির মধ্যে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ ডিল হয়েছে। এই ডিলগুলোর মধ্যে যেমন ফাইটার জেটের ইঞ্জিনের ডিল হয়েছে। আমেরিকার কোম্পানি জেনারেল ইলেকট্রিক এবং ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড সরকারি কোম্পানির মধ্যে একটি ডিল হয়েছে। এই ডিল অনুযায়ী আমেরিকার জেনারেল ইলেকট্রিক কোম্পানি এবং ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড কোম্পানি ভারতে মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে ভারতে F414 ইঞ্জিন তৈরি করবে এবং ভারতের তেজস এমকা প্রোগ্রামে এই ইঞ্জিনগুলি ব্যবহার করবে। বর্তমানে তেজস ফাইটার জেটে এই F1F জেনারেল ইলেকট্রিক কোম্পানির ইঞ্জিনগুলি ব্যবহার করা যায়, কিন্তু এগুলি আমেরিকা থেকে বানানো অবস্থায় ভারতে নিয়ে আসা হয়। কিন্তু এই ডিলের মাধ্যমে 2027 সালের মধ্যে ভারতে এই ইঞ্জিনগুলি তৈরি হবে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে এবং তেজস মার্ক টু এমকা ওরা প্রোগ্রামের জন্য উন্নত মানের ইঞ্জিন এই মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে সরবরাহ করা হবে। এই সন্ধির মাধ্যমে ভারতকে জেনারেল ইলেকট্রিক কোম্পানি 80% টেকনোলজি ভারতকে ট্রান্সফার করবে, যা পরবর্তীকালে ভারত জেট ইঞ্জিন নিজেই বানানোর জন্য অনেকটাই সক্ষম হবে। এবং আরেকটি ডিল হয়েছে, পৃথিবীর বিখ্যাত প্রেডিক্টর ডন আমেরিকা থেকে 30টি সংখ্যায় ভারত কিনবে স্থলবাহিনী, নৌবাহিনী এবং আকাশ বাহিনীর জন্য এবং এর সঙ্গে সমস্ত টেকনোলজি ভারতকে আমেরিকা দিয়ে দিবে এই প্রেডিক্টর ড্রোনের কেনার সঙ্গে সঙ্গে, যা পরবর্তীকালে ভারত যদি কোনো ড্রোন বানায় এই টেকনোলজিকে কাজে লেগে ভারত আরও উন্নত মানের ড্রোন বানাতে পারবে। তৃতীয় আপডেটটা হলো, ভারতের ইসরোর সঙ্গে আমেরিকার নাসা মিলিতভাবে আকাশ গবেষণায় যৌথভাবে কাজ করবে, যার ফলে মানব কল্যাণের জন্য অনেক সাহায্য করবে এই কোলাবোরেশন। এই ডিলগুলি হওয়ার ফলে ভারত অস্ত্র ক্রেতার দেশ থেকে ধীরে ধীরে অস্ত্র বিক্রেতার দেশে পরিণত হবে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এবং কর্মসংস্থান বিস্তারের ক্ষেত্রে বিশেষ সহায়তা করবে এই ডিলগুলি, যা পরবর্তী ভবিষ্যতে ভারতকে আরও শক্তিশালী দেশে পরিণত হতে সাহায্য করবে। চলো ভিডিওটি এখানেই শেষ করা যাক।